হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে প্রচণ্ড পরিমাণে ওয়েলকাম। তো তোমরা যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আমি হলাম সোনালি। আর আজকে তো বড়দিন, তো তার জন্য মেরি ক্রিসমাস আর বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো। কিন্তু ভিডিওটা কালকে আপলোড হবে, তবুও বড়দিনের অনেক অনেক তোমাদের সবাইকে শুভেচ্ছা রইলো। আশা করছি সবাই ভালো আছো, অনেক এনজয় করছো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। তো আজকে কোনো বিউটি টিপসের কোনো ভিডিও নয়। আজকে আমি একটা প্রোডাক্টের রিভিউ করব। সেটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার। এই হেয়ার ড্রায়ারটা আমি আজকে রিভিউ করব। কেমনভাবে তোমরা ইউজ করবে, যারা ভাবছো যে আমি একটা হেয়ার ড্রায়ার কিনবো মোটামুটি দামের মধ্যে, অথচ একটা ব্র্যান্ডেড কোম্পানি হবে, ভালো কাজ করবে, বেশি দিন লাস্টিং করবে, হয়তো কেউ যদি ভাবছো কিনবো, কি করব না করব, তো তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল। আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো কত দাম, কোথা থেকে কিনতে পারবে, কেমন কাজ করবে, কি কোম্পানির এটা, ভালো কি না, আমি সব বলবো। মানে আমি তো বেসিক্যালি যে কোনো প্রোডাক্ট কিনি, যাই করি, আমি প্রথমে আগে ইউটিউবে তার ভালো করে রিভিউ দেখি, যে প্রোডাক্টটা কতজন কিনেছে, কেমন সবাই ফিডব্যাক দিচ্ছে, কেমন রিভিউ দিচ্ছে, সেটা দেখে আমি কিনি। আশা করছি তোমরাও এটা করবে, এটাতে ভালো হবে। তার মানে তাহলে কোনো জিনিসটা কেনার আগে ঠকবে না তোমরা। যে কোনো প্রোডাক্ট কেনার আগে, এখন তো অনলাইনের যুগ, ইন্টারনেটের যুগ, এখন সব কিছু প্রোডাক্ট তোমরা সব যে জিনিসই কেনো না কেন, সব কিছুর রিভিউ তোমরা ইউটিউবে, নেটের মাধ্যমে, গুগলে পেয়ে যাবে। তো কিছু প্রোডাক্ট কেনার আগে আগে ভালো করে গুগলে, ইউটিউবে সার্চ করে দেখে নেবে যে এই প্রোডাক্টের সম্বন্ধে সবাই ভালো বলছে, রিভিউ ভালো দিচ্ছে, সেই প্রোডাক্টটাই কিনবে। আমিও সেটাই করি। তো প্রথমে আমি একটা চাইনিজ ব্র্যান্ডের হেয়ার ড্রায়ার ইউজ করতাম। তো আমার এরকম করে দু একটা হেয়ার ড্রায়ার মানে ইউজ করতাম। খুব মাঝে মধ্যে অল্প হিট দিত, মাঝে মধ্যে খুব বেশি হিট দিয়ে দিত। আর আমাদের চুলের জন্য বেশি হিট তো ভালো নয়, চুল নষ্ট হয়ে যায়, ঝরে যায়। তো সেইগুলো আমি ফেলে দেওয়ার পরে আমি যে ব্র্যান্ডটা কিনে 1 বছর থেকে ইউজ করছি, বা এখনও ভালো আছে, ভালো কাজ করছে, খারাপ হয়নি একবারও, আর এর হিটও মিডিয়াম, খুব বেশি হিটও নয়। তো আমি ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো চলো বলছি। তো এটা হলো হ্যাভেলসের হেয়ার ড্রায়ার। হ্যাভেলসের হেয়ার ড্রায়ার এটা। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এর প্রাইস আছে কোথায় কোথায় এর প্রাইস আছে 1415 টাকা। কিন্তু আমি যখন কিনেছিলাম তখন একটা ডিসকাউন্ট চলছিল বলে আমি 950 টাকা, 1000 টাকার মধ্যে আমি পেয়ে গিয়েছিলাম ডিসকাউন্টের মধ্যে। তো তোমরা যদি অনলাইন থেকে পারচেস করতে চাও, অনলাইনে সবসময় ইলেকট্রিক প্রোডাক্টে মানে ডিসকাউন্ট চলতে থাকে, কিনে নিতে পারো, অসুবিধা নেই। আর অফলাইনেও যদি কেনো তাহলেও ভালো, কিন্তু অফলাইনে অতটা ডিসকাউন্ট পাওয়া যায় না অনলাইনে যতটা ডিসকাউন্ট থাকে। তো চলো প্রোডাক্টটা আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হ্যাভেলসের প্রোডাক্ট। হ্যাভেলসের সব প্রোডাক্টই সবসময় ভালো হয়। সব প্রোডাক্টই সবসময় ভালো হয়। তো চলো এটা আমি তোমাকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই হচ্ছে প্রোডাক্টটা। এটা একটা খুবই মানে কালারটা খুব মিষ্টি কালার। এই কালারটা আমার খুব পছন্দের কালার, দেখতেও খুব সুন্দর। আর এটা এইভাবে ফোল্ড করা যায়, দুটো ফোল্ডে আছে, এইভাবে ফোল্ডও করা যায়। প্লাস এর যে কর্ডটা, এর তারটা, এই কর্ডটাও অনেকটা বড়। একটু দূরে যদি প্ল্যাগ পয়েন্ট তোমাদের থাকে, দূর থেকেও এটা ইউজ করতে কোনো অসুবিধা হবে না। মানে প্ল্যাগটা অন করে দিয়ে দূর থেকেও করতে হবে, বোর্ডের কাছে দাঁড়িয়ে থেকে যেটা ইউজ করতে হবে সেরকমও কিছু নয়। প্লাস হচ্ছে এর মধ্যে এরকম একটা সেপারেট গ্লাসের দেওয়া রয়েছে, মানে খুব মানে একটু দূর, একটু কাছ থেকে দিলেও যে চুলের অনেক ক্ষতি হবে সেটাও কিছু নয়। এটা খুবই মানে ভালো কাজ করে। আর এখানে দেখো এর দুটো সুইচ দেওয়া রয়েছে। এটা হচ্ছে এটাই হয়তো এরকম থাকবে, এটা অফ করা। প্রথমে একটা 1 পয়েন্ট আছে, 1 পয়েন্টে দিলে একটু হালকা হিট হবে, এবং 2 পয়েন্টে দিলে এক্সট্রা হট হবে। এখানে হট বলে লেখাই আছে। 2 পয়েন্টে দিলে খুব বেশি গরম হাওয়া বেরোবে। কিন্তু আর এখানে এই যে সুইচটা রয়েছে, এটা হচ্ছে মানে কুল এয়ার বেরোবে এর মধ্যে দিয়ে, হাওয়া। আমরা যদি হয়তো অফ থেকে অন করলাম, অন করার পরে এই সুইচটা এইভাবে যদি প্রেস করে রেখে এইভাবে চুলটাকে এইভাবে শুকনো করি, কিন্তু মানে খুব যে গরম হাওয়াটা বেরোবে না, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোবে। এতে করলে কি হবে, আমাদের চুলেরও ক্ষতি হবে না। আমি বেশিরভাগ অন করে রেখে হিট হাওয়াটা ইউজ করি না, আমি এটা প্রেস করে রেখে এই কুল হাওয়াটা ইউজ করি। এতে চুলের বেশি ক্ষতিও হয় না, খুব গরম হাওয়াও বেরোয় না, ভালো। কিন্তু অ্যাকচুয়ালি যে কোনো হট এয়ার আমাদের মানে গরম হাওয়া বা গরম জাতীয় জিনিস আমাদের চুলের ক্ষতিই করে, বলবো না কোনোদিন উপকার করে। কিন্তু আজকালকার ব্যস্ততার দুনিয়ায় কারোকে
স্কুল যেতে হবে, কলেজ যেতে হবে, অফিস যেতে হবে, বা বাইরে কোথাও দরকার, আমরা চান করলাম সঙ্গে সঙ্গে চুলটা বেঁধে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, তো তার জন্য আমাদের চুলটা খুব তাড়াতাড়ি শুকনো করতে হয়। তো সেটার জন্যই হেয়ার ড্রায়ারটা খুব কাজে লাগে, তার জন্যই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্লাস আমি এটা তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা। তো দেখো আমি এটা অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হট হাওয়া, কিন্তু এই যে এটা এই সুইচে প্রথমে প্রেস করে রাখবে, তাহলে একটু হালকা ঠান্ডা হাওয়া বেরোবে। এটা চুলকে অতটা ড্যামেজ করবে না যেটা হট হাওয়া দিলে ড্যামেজ করে। একদম ইউজ করা ইজি। তো যারা এটা ভাবছো যে কিনবে, যে একটা হেয়ার ড্রায়ার দরকার, একটা ভালো কোম্পানির কিনতে চাইছো, হ্যাভেলসেরটা ডেফিনেটলি ট্রাই করতে পারো। আরও ভালো ব্র্যান্ড আছে সব থেকে, হেয়ার স্ট্রেটনার, হেয়ার ড্রায়ার, মানে যে কার্লার, যে কোনো কিছু, তো সব থেকে ট্রাস্টেবল ব্র্যান্ড হচ্ছে ফিলিপস। ফিলিপসও খুব ভালো, কিন্তু ফিলিপসের এর থেকে একটু দামটা বেশি। কিন্তু হ্যাভেলস হচ্ছে ইলেকট্রিকের যে কোনো তার থেকে, একটা ওয়্যার থেকে শুরু করে হ্যাভেলসের যে কোনো জিনিস খুব ভালো হয়, দামটা অ্যাফোর্ডেবল, খুব ভালো। আর এটা স্টাইলিশ লুকটাও একটা খুব সুন্দর স্টাইলিশ ধরনের। আর এর এই কর্ডটাও খুব লং কর্ড, তোমরা এটা চাইলে যেখান থেকে খুশি ইউজ করতে পারো, ট্রাভেল ফ্রেন্ডলি, কোথাও নিয়ে বাইরেও যেতে পারো। তো এটাই ভাবলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি কেউ ভাবছো কিনবে, তো তাদের জন্য এটা একটা খুব ভালো মানে ডিল। তো কিছু কেনার আগেই ডেফিনেটলি নেটে সার্চ করে নেওয়া দরকার, কে কোন প্রোডাক্ট নিয়ে কেমন রিভিউ দিয়েছে। যাদের আছে তারা তো সব জানেই, আর যাদের নেই, যারা কিনবে ভাবছো, তাদের জন্য আমি এই ভিডিওটা শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাকে শেয়ার করো ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সঙ্গে। আর সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল নোটিফিকেশানটা হিট করে অলে হিট করে দেবে, যে কোনো নতুন ভিডিও আমি আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্য। তো বাই গাইস।